আপনার বউয়ের সাথে আপনার একটু ঝামেলা চলছে, রাইট? না, এটা রং। আপনার বউকে এই এলাকার বেশিরভাগ পোলাপানি পছন্দ করে, রাইট? হ্যাঁ, রাইট। সুন্দর মায়ারে তো একটু পছন্দ করবে। সারা জীবন তাহলে এই মেয়ের সাথে কিভাবে আপনি সংসার করবেন, আই মিন, রাইট? আপনার বউয়ের সাথে আপনার একটু ঝামেলা চলছে, রাইট? না, এটা রং। আপনার বউকে এই এলাকার বেশিরভাগ পোলাপানি পছন্দ করে, রাইট? হ্যাঁ, রাইট। সুন্দর মায়ারে তো একটু পছন্দ করবে। সারা জীবন তাহলে এই মেয়ের সাথে কিভাবে আপনি সংসার করবেন, আই মিন, রাইট? সারা জীবন সংসার করার জন্য তো বিয়ে করছে, আর সারা জীবন সংসার টেকানোর উপর আমার, কিন্তু এখন সারা জীবন আপনাদের সংসারটা টিকবে না, রাইট? এই যে আপনার বউয়ের সাথে পাড়ার বিভিন্ন ছেলেদের সাথে সুসম্পর্ক, রাইট? রং, আমি হলো জানি না, যেহেতু সে তো কমগা। এই যে এই ছেলেদের সাথে যে সম্পর্কগুলো, কয়দিন পর আপনার বউ এই ছেলেদের কেউ একজনের সাথে ভেঙে যাবে, রাইট? তারপরে কি হলো, আপনাদের সম্পর্কটা আর টিকবে না, রাইট? তারপর আপনি আস্তে আস্তে আমার প্রেমে পড়ছেন, রাইট? আমরা প্রেমে পড়বো, আপনি কেটা? আপনি মনে মনে আমাকে ভাবছেন, রাইট? আপনার ভিতরে আমার জন্য একটা ফিল আসছে, রাইট? কি রং, আমার বউ আছে, আমি আপনার ভিতরে ফিল দিই। এটা আপনার মুখের কথা, মনের কথা না, রাইট? এই আপনি রাইট রাইট কইতে কইতে তো আমাকে একদম হলো রং করে লাইছেন। আমি আপনাকে আমার প্রতি দুর্বল করেছি, রাইট? না, দুর্বল হই নাই, তবে আপনি একটু নাজুক নাজুক গায়ে গোস্ত বেশি, তো ভালো লাগারই কথা। আমার বউ একটু সিগনিস, আমি আস্তে আস্তে আমাকে আপনার ভালো লাগা শুরু হয়ে গেছে, তার মানে আপনি আমাকে এখন একটু একটু করে ভালোবাসতে শুরু করছেন, রাইট? এই দেখো, দাঁত কিলালের কান দেখো, এই যে এই যে, আরে সরি সরি সরি, এই যে দেখছ, কইছি না যে দাঁত কিলালের নয়, এই সব ভালো না। এই মেয়েটার ভয়ে আমাকে সরিয়ে দিলেন, রাইট? কি কয় তুমি, তুমি যেটা ভাবতেছ আসলে ওইটা না। আমি দেখাইছি বুকুর বের কেমনে চিত্ত পড়ে রয়েছে। ও, তুমি দেখাইছো, তুই এই তো নষ্টের গোড়া না, কেমনে আসল কাদি দেই তো তুমি, কেমনে কেমনে তোমার স্বামীর প্রতি দেখছো আছে সত্যি করে কত ভাই, তুই আমার আর আমার বউয়ের পিছে লাগছিস কা? মনে করে দেখ, তুই একটা গাভীর ছাগল খেয়ে আসছিলি, গাভীর ছাগল খাইছি, এর লেগে তুই আমার সংসার খাবি, হালার পর হালা, একটার লগে তুই দেখাইছস, আমি তো একটা খাইছি, দুইটা দিমু। আইছো তুমি কানাডা আবার আমেরিকায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে রাতের বেলায়? এই
আমেরিকাকে যাইতেছিস আমি কি কইছি আমি আমেরিকা যাইতেছি তা কি হইছে তুমি এই হাতে হইতে কই যাও আরে ওই যে কাপড় লাইরা দিছি কাপড় আনতে দিতাছি তে তুমি রাত কেন তুমি কাপড় আনতে কই যাবা নিজের ঘরে দুয়ারি আসবে না ঠিকমতো চিনতে পারো নাই তাহলে কি করব কও আমার কি কেউ আছে তুমিও তো আইনা দাও না তে তুমি আমারে বলছো ফোন দিতে আজ 800 টাকা কাপড়টা নিয়ে আইছো আমি তো রাত কানা রাত থেকে আমি দেখবো তোমার নাম্বার কোনটা তুমি দিনের মধ্যে নিয়ে আইতে রাতে যাইছো এই বাঁকা দিনে কি আমি বয়ে থাকি নাকি আমার কি আর কাম নাই ঘরে দাও দিয়ে কাপড়টা আনো চলো তুমি কই হাত তো ধরে রয়েছি দরজা লাগাও জন্মে এক রাত কানা পাইছি যাই এই সুযোগে টুনটুনি নিয়ে আইস তেরে ভাই বনারে ইয়ালি সে হোনালি তুই মোকে কেন ডাক দিলি মশাই কামড়াইয়া ফুডা ফুডা করলো মোর যে ঠেঙ্গুলা তুই কহারামি তুই বেইমান তোরে আজকে মুই কেন গানের সিরি গানের অবস্থা দেখা মনে হইতেছে গাজার পা নৌকা পাহার ভাইয়া যায় হন গুড নিউজ দিয়ে গুড নিউজ কি আর গুড নিউজ আবার গুড নিউজটা হইলো এক বছর হইলো বিয়া করছি আবার কয় এই সাত মাসের মধ্যে আইসা বুঝতে পারলাম বউ রাতকানা তোমার বউ রাত কেন আগে বুঝতে দেয় নাই ঠিল্লে ঠিল্লে কাউ করে সন্ধ্যার পর বাইরে নেই সূর্য ডুবার সঙ্গে ঘরের মধ্যে ঢিকে যায় আজকে তো একটা সুযোগ পাইছি বাইরে কাপড় আনতে যাইতেছে আমি তো এনে তালগুল পাকাই দিছি সুযোগ পাইছি তালগুল পাকাই দিছি মানে বুঝাই কই এত পেয়া চাইলে এখন তোমার নিয়ে আমার বাসায় যাবো আমার রুমে যাবো ওই পাশে মাঝখানে আমি এই মানে তুমি মজাই মজা তুমি কি কইতে লাগছো তোমার বউ রাইট কে না এটা তো মানে আল্লাহ একটা সৃষ্টি করে দৃষ্টি বানাই দিছে আজকে যাবো বাসায় এই কাপড় আনতে কইছে কাপড়ের সাথে পাপড় নিয়ে যাবো ওই পাপড়ে থাকবে দূর আর কত কই লাভ নেই তুমি আর দে একটু দৌড় দাও ডাল লিমোট চলো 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 বউ চলো শালি মনে ঘুমিয়ে গেছে রাত কানা তাহলে তার খেয়ে তুমি জীবন গেলে কোনো কথা কইও না সব উইক্রম সিস্টেম কাপড় এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই তিন চার
Bye.